একটি গল্প বলি শোনো। শেষ বিকেলের মৃদু আলোয় মন চাই বাল্যপ্রেমীর গল্প লিখি। কথাটা পড়তেই উঠে এলো ঝড়। কেন এলো তা বলি। লিখতে লিখতে আর পড়তে পড়তে মনে হলো আমিও লিখি না কেন এমন একটি গল্প, যেখানে কাজল কালো এক ষোড়শীর সজল চাহনির মুগ্ধতা নিয়ে এক সদ্য যুবক গাইছে, কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। আর সেই ষোড়শীর দু চোখ বেয়ে নামছে লজ্জা। ধরা যাক তার নাম সুলোচনা। তা সেই দু চোখ বেয়ে নামা লজ্জা পেতে চায় আদর, চাই একটু যত্ন, যা সে যাপনি রাখবে। যুবকটির নাম মনে করো বসন্ত। এতদিন যে ছিল শুধুই সুলোচনা সহপাঠী, একদিন সবার অলক্ষ্যে বাহু বন্ধনে আবিষ্ট করল সুলোচনাকে, বলে তোকে আমার হৃদয় আকাশে বসিয়ে নিলাম। সন্ধ্যা তারা হয়ে ফুটে থাকিস, তো স্নিগ্ধ আলোয় প্রস্ফুটিত হোক আমার জীবন। এতটুকু শুনি মা বললে, থাম, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এইসব লিখবি আর ছাপবি, লোকে ভাববে এ তো তোর অতীত কথা। আমি তো হতবাক। শেষ না হতেই এত বাধা, এত তার কলরব। বললাম, মাগো, ছোট করো না আমার কল্পনাকে, সীমারেখা টেনো না আমার কলমের। দোহাই মা, আমায় শেষ করতে দাও। মা বললে, বেশ, শালীনতা রেখো ধরে। এবার বসন্তকে পাঠিয়ে দিলাম ভিন দেশে, আর সুলোচনা তাকে রাখলাম এখানেই। চিঠিপত্রের আদান প্রদান হয় কখনো বা, কিন্তু তা যে নিতান্তই ছকে বাঁধা কয়েকটি কথা, তবুও সেটুকুই যে দুর্লভ, আবার মূল্যহীনও বটে। মূল্যহীন কেন? কেননা কোথায় যেন একটা অশনি সংকেত, বুঝতেই পারছ। তবে এখানেই যদি থামি, আমার কল্পনা তার পথ হারাবে, মিশে যাবে চোরা বালির স্রোতে। তাই সুলোচনাকে পাত্রস্থ করলাম এক ধনবান সুদর্শনের হাতে। কিছুদিনের মধ্যেই ওদেরও বিদেশ যাত্রা ঘটে সস্ত্রীক। আজ দীর্ঘদিন সুলোচনা পরবাসী। তার শরীরেও উঠেছে মেম সাহেবী পোশাক, আর সেই হরিণ চোখ, সেই হরিণ চোখ ঠেকে গেছে রোদ চশমায়। চেনা যায় না আর তাকে তেমন করে, কিন্তু হাসিটা সেই আগের মতোই আছে। শুনতে শুনতে মা বললে, থামলি কেন? তবে কি আর কখনো বসন্তের সঙ্গে সুলোচনার দেখা হবে না? বললাম, থাক না মা, বসন্ত সে তার নতুন সাথীকে নিয়ে অনধিকার প্রবেশে কাজ কি বলো? শুধু শুধু জটিলতাই বাড়বে। তারপর ভাবলাম, না না, দেখা হোক আর একবার। তাই সুলোচনাকে নিয়ে গেলাম এক জলসায়। এ যেন সাহেবদের দেশে বাঙালির জলসা। আজ সেখানে সস্ত্রীক বসন্তেরও আগমন ঘটেছে। এখানে বলে রাখি, লেখিকা তার লেখার অবিচ্ছেদ্য অঙ্গ, এমন ভাবনার কিন্তু কোনো যুক্তি নেই। এখন বলি সুলোচনার কথা। বিদেশি সুলোচনার পরনে
আজ উঠেছে লাল ঢাকাই, আর তার কপালের ছোট্ট লাল টিপটা যেন সন্ধ্যা তারার মতো জলজল করছে। এমন মোহিনী রূপে আজকে সে সত্যি অনন্যা। জলসায় হঠাৎ দেখা বসন্তের সঙ্গে, তার বিস্ময় পরিণত হয় করুণায়। বসন্তের কল্পনাতেও যে কোথাও ছিল না এমন একটা মুহূর্ত তার জীবনেও আসতে পারে। সুলোচনাকে দেখে তার দুই চোখ বেয়ে নামে অনুতাপ, আর সুলোচনা, তার চোখে তখন অভিমান, যে অভিমান ভারী হয়। তারপর দৃশ্য দূষণ যেন না হয় তাই সতর্ক হলাম। জলসার রঙিন আলো ফেললাম ওদের উপর, ওরাও সতর্ক হলো, জলসায় মাতল। আর আমার গল্প এখানেই ফুরালো।